আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শুরু করছি নতুন একটি ভিডিও। তো ভিডিওটা আজকে হলো কোনো রান্নার ভিডিও নয়, তো আজকে পিসি আর ভাইটির নাচ দেখাবো আজকে। তো যেহেতু আমার রান্নার চ্যানেল, তো রান্না খুব একটা লোকে দেখছে না, ওর জন্য আপনারা তো একদম রান্না দেখছেন না, যেন রান্নাটা খুব একটা ছাড়ছি না। তো সপ্তাহে দুটো দিনে রান্না ছাড়ছি। তো আজকে সরস্বতী পুজো, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল থেকে। তো সোনা আর সোনার ভাইটি নাচবে, তো আজকে সেই নাচটাই দেখাবো। ওরা কিন্তু কোনো প্র্যাকটিস ট্যাকটিস কিছুই করেনি, কিন্তু এমনি ওরা নাচে বাড়িতে, খেলার ছলে ওরা নাচে। তো নাচ ফাচ কিছু কিন্তু শেখে না, তো প্লিজ একটু ভুল ভালো হলে ক্ষমা করে দেবেন। তো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সোজাসুজি নাচে চলে যাবো। নমস্তুতে নমঃগন্ধা পুষ্পা বিল্লা পত্রাঞ্জলি সরস্বতী দেবী ভক্তি সরিতা সপরিবারা ওই চরণে বই নম নম। আচ্ছা ও তুলে একবার মন্ত্র বল দি, একবার দে দেবে ঠাকুরের ভালো আজকে সরস্বতী পূজার তাই আমি পিসি ভাইজি আমরা একটা গান নিয়ে নাচ করব। কেমন হলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে কোন গানে নাচবি তোরা? বাংলাদেশের মেয়ে। ঠিক আছে, তো চলো দেখলেন তো আমার নাতনি, এটা আমার মেয়ে, এ দুজনকে সবাইকে তো চেনেন ভিডিওর মাধ্যমে দেখেন। তো চলুন সরাসরি নাচে চলে যাই। একবার যেই ঘুই রাতা কাশ লাগে ছাকাশ, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুই রাতা কাশ লাগে ছাকাশ, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা হো ওলালা হো ওলালা হু ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহা রাগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহা রাগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওর বঙ্গল লোহনা তোর হয় না তুলোনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুই রাতা কাশ লাগে ছাকাশ, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যে আকাশ লাগে ছাকাশ, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গান্দা ফুল, ওই কাজল কালো চোখ তার স্বপ্নেতে মশগুল। তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরেই হাসবে যে আকাশ। একবার যেই ঘুই রাতা কাশ লাগে ছাকাশ, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওরে বাংলা দেশের মেয়ে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুই রাতা কাশ লাগে ছাকাশ, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
একবার যেই ঘুই রাথা খাস লাগে ছা খাস পদ্মা নদীর ইলিশ খাইয়া রুখা নাকি ঝকঝকে বানাস হাতলে হাতলে দাও।